হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। ডাব্লিউবি ফুড চ্যানেলে তোমাদের সবার আবার স্বাগত। আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি মোমো নিয়ে। তো সবার প্লেটে 40টা করে মোমো রাখা হয়েছে। তো আমরা দেখব যে কে কার থেকে আগে খেতে পারে। আর এখানে আমরা নিয়ে নিয়েছি স্যালাড অ্যান্ড একটা মিক্সার সস। তো প্লিজ ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো ফ্রেন্ডস, চ্যালেঞ্জটা শুরু করা যাক। আমাদের মোমোগুলাও আমাদের জন্য ওয়েট করছে, ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চলো 3, 2, 1 স্টার্ট। তো যাও ভাই রে ভাই, শুয়ে যাও। ফ্রেন্ড, দেখতেই পেলে যে আজকে আর পাচ্ছি না, কারণ মোমোগুলো না অনেক শক্ত হয়ে গেছে, যার জন্য আর খেতে পাচ্ছি না। তো হাঁপিয়ে গেছি। তো তবুও তার মধ্যে খেয়ে ফেলেছি অনেকটাই। আমার এই ফ্রেন্ডটা শেষ করে ফেলেছে, প্লেট খালি। তো আজকে উইন। আর এখানে ফ্রেন্ডটা আছে তোমার 8 পিস। তো আমার ফ্রেন্ডটা সেকেন্ড। আর আমার এখানে আছে মোটামুটি 11 পিস। তো আমি লাস্ট, আজকে হেরে গেছি আমি। তো প্লিজ ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই।